আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের এই ওয়ালটন 32 ইঞ্চি টিভিটির কাজ দেখাতে চাচ্ছি। টিভিটাতে কী রকম সমস্যা আমরা প্রথমত সেটি একটু দেখে নেই। আমি টিভিটা অন করতেছি। এই টিভিটার যে সমস্যা সেটি হচ্ছে স্ক্রিন ব্ল্যাক এবং স্ক্রিনে কিছু রেখা রেখা আসতে থাকে। স্ক্রিনে কোনো গ্রাফিক্স আসে না। দেখুন, এই হচ্ছে এটির সমস্যা। এরকম রেখা আসে কিন্তু স্ক্রিনে কোনো গ্রাফিক্স আসে না। তো এই সমস্যাটি কী করে ফিক্স করা যায় সেই বিষয়টি আজকের ভিডিওতে দেখব। তো চলুন তাহলে পুরো বিষয়টি আজকের ভিডিওতে দেখে নিই, এই টিভিটি রিপেয়ারের একদম বিস্তারিত। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। টিভিটি আমি খুলে নিয়েছি। এবারে আমি টিকন বোর্ডের ডিসি টু ডিসি আইসির আউটপুট ভোল্টেজগুলো মেপে দেখে নেব, অর্থাৎ ভিজিএল, ভিজিএইচ এবং ভিডিডি সহ অন্যান্য ভোল্টেজগুলো দেখে নেব এগুলো যথেষ্ট পরিমাণে আছে কিনা। এখানে আমরা ভিজিএল ভোল্টেজ পাচ্ছি -2.1 ভোল্ট। ভিজিএল ভোল্টেজটি অ্যাকুরেট নেই এবং ভিজিএইচ এই ভোল্টেজটিও আমরা পাচ্ছি না, ভিজিএইচ ভোল্টেজটিও নেই এবং ভিডিডি ভোল্ট এটি পাচ্ছি 3.1 ভোল্ট। যদিও এই ভোল্টেজটা কিছুটা ড্রপ আছে কিন্তু তারপরে পাচ্ছি ভিডিডি ভোল্ট। এখানে আমরা পাচ্ছি ভিওএফএফ ভোল্ট, এই ভোল্টেজটি আমরা পাচ্ছি না, এখানে কোনো ভোল্টেজ নেই। তো ডিসি টু ডিসি আইসি বলা যায় যে সেভ মোডে আছে বা সেভ মোডে চলে গেছে। এর কারণ হতে পারে আউটপুটে ব্লক বা কোথাও শর্টেজ আছে, যার জন্য আসলে ডিসি টু ডিসি আইসি সেভ মোডে চলে গেছে। তো বিষয়টা দেখতে হবে। আমি টিকন বোর্ডটি একটু উল্টায় দেখে নেব যে আমাদের কফে কোথাও সমস্যা আছে কিনা, শর্টেজ আছে কিনা এই বিষয়টি। কফের টিকন সাইডে বার্নিংয়ে কোনো সমস্যা নাই, কোনো সমস্যা আমি এখানে দেখতে পাচ্ছি না। আমি টিকন বোর্ডটি উল্টিয়ে নিলাম। এখানে আমরা কফটি দেখতে পাচ্ছি, কিন্তু এখানে আমি যে বিষয়টি দেখতে পাচ্ছি যে কফের লেফট সাইডে দেখুন এখানে একটু কালো হয়ে যাওয়া বোঝা যাচ্ছে। আমি বিষয়টা আপনাদের একটু ক্লিয়ার করে দেখাচ্ছি। এখানে দেখুন এই জায়গায় কালো হয়ে গেছে। আমি মাইক্রোস্কোপে আপনাদের এই বিষয়টি দেখানোর চেষ্টা করতেছি। দেখুন এখানে কিছু লাইন কিন্তু পুড়ে গেছে। কফের এই লাইনগুলো পুড়ে গেছে মানে এখানে শর্ট হয়েছে, আর শর্ট হওয়ার কারণে কিন্তু আমাদের ভোল্টেজগুলো বন্ধ হয়ে গেছে। তো আমি যে কাজটি করব সেটি হচ্ছে আমি প্যানেলটি প্রথমত খুলে নেব। টিভির প্যানেলটি আমি খুলে নিলাম। এখানে দেখুন এই প্যানেলে আমরা সাইড কপ পেয়ে যাচ্ছি। আমি গত ভিডিওতে আপনাদের বলেছিলাম যে কোন কোন প্যানেলে সাইড কপ থাকবে সেটি আমরা কিভাবে টিকন বোর্ড দেখেই বলে দিতে পারি। সেই ভিডিওটি না দেখে থাকলে এই ভিডিওটির শেষে এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে ভিডিওটির লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে ভিডিওটি দেখে নিতে পারেন। তো এই প্যানেলে সাইড কপ আছে। তো আমরা যদি টিকন বোর্ডের দিকে তাকাই, এখানে দেখুন টিকন বোর্ড, এটি হচ্ছে এই প্যানেলের টিকন বোর্ড, এই হচ্ছে টিকন বোর্ড নাম্বার। এখানে দেখুন শুধুমাত্র টিকন প্রসেসর, ডিসি টু ডিসি আইসি এবং গামা সেকশন রয়েছে। লেভেল শিফটার আইসি বা লেভেল শিফটার সেকশন নেই এই টিকন বোর্ডে। শুধু টিকন প্রসেসর, ডিসি টু ডিসি আইসি, গামা আইসি, ইপ্রম আইসি, এই কয়টি আইসি রয়েছে। ডিসি টু ডিসি আইসির মধ্যেও লেভেল শিফটার আইসি ইনবিল্ট অবস্থাতে নেই। এই জন্য এই প্যানেলে সাইড কপ রয়েছে। এক কপ হওয়া সত্ত্বেও আমরা দেখতে পাচ্ছি যে এই প্যানেলে সাইড কপ রয়েছে। তো যাই হোক, আমরা সমস্যার সমাধানের দিকে এগোই। কাজের সুবিধার্থে আমি প্যানেলটি উল্টিয়ে নিচ্ছি। প্যানেলটি আমি উল্টিয়ে নিলাম। এই হচ্ছে সাইড কপগুলো এবং এই হচ্ছে সোর্স কপ। তো সোর্স কপের যে জায়গায় সমস্যা আমরা দেখেছিলাম প্যানেলটি খোলার আগে, দেখুন সেই জায়গাটি আমি আবারও আপনাদের একবার মাইক্রোস্কোপে বিষয়টা ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি যাতে বিষয়টা আপনাদের কাছে ক্লিয়ার হয়। দেখুন এখানে মাইক্রোস্কোপিক ভিউয়ে ক্ষতিগ্রস্ত লাইনগুলো চিহ্নিত করার চেষ্টা করুন। এই লাইনগুলো চলে আসছে আমাদের টিকন বোর্ড থেকে কফের মাধ্যমে সাইড দিয়ে। সেই লাইনগুলো চিহ্নিত করার চেষ্টা করতেছি। এই লাইনগুলো হচ্ছে এই লাইনগুলো। তো কফের এই লাইনগুলো টিকন বোর্ড থেকে কেটে দিতে হবে। এখানকার ক্ষতিগ্রস্ত লাইনগুলো হচ্ছে টিকন বোর্ডে কফের এই সাইডের এখান থেকে এই কয়েকটি লাইন। আশা করি বুঝতে পারছেন বিষয়টা। আমি এই লাইনগুলো কেটে দেবো। এখানে যে লাইনগুলো কেটে দেবো তার মধ্যে আছে ভিজিএইচ এবং ভিজিএল। ক্ষতিগ্রস্ত লাইনগুলোর মধ্যে সিগন্যালের লাইনগুলোও আছে, যেমন ওই, এসটিভি,
তো প্রথমত শর্ট ছাড়ানোর জন্য আমি ভিজিএল এবং ভিজিএস লাইন দুটি কাটবো, কেটে ডিসি টু ডিসি আইসি ভোল্টেজগুলো ঠিক করে নেব। লাইনগুলো আমি কেটে নিলাম। এবারে আমি ভোল্টেজ মেপে দেখে নিচ্ছি ডিসি টু ডিসি আইসি এর আউটপুট ভোল্টেজগুলো ঠিক হলো কি না। দেখুন এখানে আমি ভিজিএস টেস্ট পয়েন্টে ভোল্টেজ পাচ্ছি। টিভিটি আমি অন করতেছি। এখানে আমি ভোল্টেজ পাচ্ছি 13.12 ভোল্ট, যদিও বা এটি ভিজিএস ভোল্টেজ হিসাবে অনেক কম, এবং আমি স্ক্রিনটি পাচ্ছি এরকম প্রথম অবস্থায় যেমন ছিল ঠিক তেমনই। এর কারণ হচ্ছে সাইড কাপে যেহেতু ভিজিএস ভোল্টেজগুলো এবং ভিজিএল ভোল্টেজ সংযুক্ত করা নেই, আমরা এখানে ভিজিএল ভোল্টেজ পাচ্ছি -6 ভোল্ট, আর ভিজিএস ভোল্টেজ যেটা আমরা কম পাচ্ছি। এর কারণ হতে পারে সাইড কাপে এখানে সংযুক্ত করা নেই ভিজিএস ভোল্টেজটি, এবং এখানে ভিজিএস নামে আরও একটি টেস্ট পয়েন্ট আছে, যেখানে আমরা কিন্তু ভিজিএস যে ভোল্ট থাকার কথা সেই ভোল্টেজটি অ্যাকুরেট পাচ্ছি। আর যেহেতু সাইড কাপে সংযুক্ত করা নেই, সেই জন্যই হতে পারে যে ভিজিএস ভোল্টেজটি আমরা ভিজিএস টেস্ট পয়েন্টে কম পাচ্ছি। দেখুন এখানে আমরা ভিজিএস-এফ ভোল্টেজ পাচ্ছি হচ্ছে, এখানে আমরা ভিজিএস-এফ ভোল্টেজ পাচ্ছি 33.04 ভোল্ট। এই ভোল্টেজটি ঠিক আছে। অতএব আমরা বলতে পারি যে আমাদের ডিসি টু ডিসি আইসি এর আউটপুট যে ভোল্টেজগুলো থাকার কথা সবগুলো ভোল্টেজ এবং টিকন প্রসেসর থেকে আউটপুট সিগন্যালগুলো সব কিছুই টিকন বোর্ডে ঠিক আছে। তো এখন আমাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে সাইড কফে ভিজিএস এবং ভিজিএল এই দুটি ভোল্টেজ যেহেতু নেই, কারণ হচ্ছে আমরা টিকন বোর্ড থেকে সাইড কফের যে ভিজিএল এবং ভিজিএস ট্র্যাক, এই ট্র্যাক আমরা কেটে দিয়েছি টিকন বোর্ডের সোর্স কফ থেকেই, সোর্স কফের পিন থেকে। দেখুন সাইড কফে কিন্তু আমরা এখানে ভিজিএস এবং ভিজিএল ভোল্টেজ পাচ্ছি না। তো আমি এখানে প্রথমত ভিজিএল এবং ভিজিএস এই দুটি ভোল্টেজ জাম্পার ওয়্যারের মাধ্যমে টিকন বোর্ড থেকে কানেক্ট করে দিচ্ছি। তারপর আমরা দেখে নেব আমাদের স্ক্রিনের অবস্থাটি কি। আমি কফের ভিজিএল এবং ভিজিএস টেস্ট পয়েন্টে জাম্পার ওয়্যার কানেক্ট করে নিচ্ছি, এবং এই জাম্পার ওয়্যার আমি টিকন বোর্ডের ভিজিএল এবং ভিজিএস টেস্ট পয়েন্টে বাইপাস কানেকশন করে দিচ্ছি। ভিজিএল এবং ভিজিএস বাইপাস কানেকশন করা হয়ে গেছে। এখানে আমি জাম্পার ওয়্যারের মাধ্যমে কানেকশন করলাম। তো এবারে টিভিটাতে আমি পাওয়ার সংযোগ দিয়ে দেখে নেব টিভিটা অন করে যে আমাদের টিভিটাতে বর্তমান অবস্থাটা কি। এজন্য টিভি রেসিভারটা আমি প্লাগে ইন করলাম, টিভিটা অন করতেছি। দেখুন টিভিটা অন হয়ে গেছে এবং আমাদের ডিসপ্লের অবস্থা বর্তমানে এরকম, আমরা ডিসপ্লেটি এরকম অবস্থায় পাচ্ছি। তো সাইড কাপে যেহেতু সিগন্যাল মিসিং আছে, আমি যেহেতু সিগন্যালের লাইনগুলো কেটে দিয়েছিলাম টিকন বোর্ড থেকে, কারণ লাইনগুলো যেহেতু পুড়ে গেছিলো বা শর্ট হয়ে গেছিলো সোর্স কফে, তো সেই লাইনগুলো জাম্পার কানেকশন করতে হবে সাইড কফে। তো আমাদের এখন সেই লাইনগুলো জাম্পার কানেকশন করব ওই এসটিভি এবং ভিডিডি। প্রথমত আমি ভিডিডি 3.3 এই ভোল্টেজটি জাম্পার কানেকশন করে নিচ্ছি। কফে ভিডিডি 3.3 কানেকশন দেওয়ার পর এবারে আমি ওই এবং এসটিভি কানেকশনটি করে নেব। আমি কফে ওই এবং এসটিভি কানেকশনটি করে নিলাম, শুধু সিকেভি কানেকশনটি বাদে। এবারে আমি এই কানেকশনটি টিকন বোর্ডেও সংযুক্ত করে নিয়েছি। টিভিটা অন করে এবার দেখে নেব যে আমাদের টিভিতে বর্তমানে কি প্রবলেম। আমি টিভিটি অন করতেছি। আমি অবশ্য এর মধ্যে সিকেভি লাইনটিও সংযুক্ত করে নিয়েছি। তারপরে টিভিটি অন করতেছি। চলুন দেখে নিই আমরা স্ক্রিনটি কীরকম পাচ্ছি। দেখুন আমরা স্ক্রিনটি পাচ্ছি এরকম, স্ক্রিন চলে আসছে কিন্তু স্ক্রিনটি জাম্পিং করতেছে এবং বিভিন্ন রকম সিনড্রোম, এবং স্ক্রিনটি প্রপারলি আসতেইছে না, এই সমস্যা। তো আমাদের আরও কাজ করতে হবে, সম্ভবত আরও কোনো লাইন মিসিং থাকতে পারে। এখনও পর্যন্ত আমাদের STV1 সিগন্যালটি সংযুক্ত করা
বাকি আছে। এখন আমি সাইড কফে টিকন বোর্ড থেকে STV1 সিগন্যালটি বাইপাস কানেকশন করে দিচ্ছি। মাইক্রোস্কোপে যে পয়েন্টটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে STV পয়েন্ট, আমি ওখানে জাম্পার কানেকশন করে দিচ্ছি। এবারে আমি আবারও টিভিটা অন করতেছি, দেখতে পাচ্ছি যে একই সমস্যা, ওই একই রকম সিনড্রোম। এখন আমাদের স্ক্রিনটি ক্লিয়ার হয়নি, এর কারণ আমাদের খুঁজতে হবে। যেহেতু সাইড কপে সবগুলো লাইন জাম্পার কানেকশন করা হয়ে গেছে, তারপরেও আমাদের টিভির স্ক্রিনটি ক্লিয়ার আসেনি। তো আমি যদি সাইড কপের দিকে তাকাই, সাইড কপের জাম্পার কানেকশনগুলো একটু ভালো করে দেখি, জাম্পার কানেকশনগুলো অন্য কোনো লাইনের সাথে শর্ট হয়নি বা কোনো শর্ট লক্ষ্য করা যাচ্ছে না। তবে এখানে যে বিষয়টা আমি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে আমি ভিজিএল সংযুক্ত করে দিয়েছি সবার উপরের ভিজিএল যে টেস্ট পয়েন্ট দুইটি রয়েছে তার এক পাশে, ভিজিএইচ টেস্ট পয়েন্টের পাশে কিন্তু একটি ভিজিএল টেস্ট পয়েন্ট ইন্ডিকেট করা আছে কফ ডাটা শিটে। তো আমার মনে হচ্ছে যে এটা নিচের ভিজিএল টেস্ট পয়েন্টে হয়তো বা ভিজিএল কানেকশনটি করতে হবে। আচ্ছা যাই হোক, আমি ভিজিএল কানেকশনটি খুলে ভিজিএইচ এর পাশে যে টেস্ট পয়েন্টটি রয়েছে ভিজিএল টেস্ট পয়েন্ট, সেই টেস্ট পয়েন্টে আমি ভিজিএল সংযুক্ত করে দিচ্ছি। ভিজিএল আমি সংযুক্ত করে দিলাম। এবারে পাশে ভিজিএইচটি সংযুক্ত করে দিচ্ছি। আর সবগুলো লাইন সংযুক্ত করা আমাদের হয়ে গেছে। এবার একটু দেখে নিচ্ছি সবগুলো পিন, দেখুন সবগুলো লাইনে আমাদের সংযুক্ত করা আছে, কোনোটির সাথে শর্ট অবস্থায় নেই। তো যাই হোক, এবারে আমি টিভিটি অন করে আবারও আমরা স্ক্রিনটি দেখে নেব। তো চলুন তাহলে টিভিটি অন করি। টিভিটি অন করে দেখব, তার আগে আমি আপনাদের বলে নেই এখানে যে কফের যে পোড়া অংশটুকু ছিল, যে জায়গাটুকু, সেটিও আমি পরিষ্কার করে নিয়েছি ইতিমধ্যে। তো এবারে এসি কার্ডটি আমি প্লাগে ইন করে দিচ্ছি। এসি কার্ডটি আমি প্লাগে ইন করে দিলাম। এবার টিভিটি অন করে আমরা দেখব যে আমাদের প্যানেলটির কী অবস্থা। আমি টিভিটি অন করতেছি, পাওয়ার বাটন চেপে আমি টিভিটি অন করার চেষ্টা করতেছি। টিভিটি অন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন যে আমাদের স্ক্রিনটি চলে আসছে এবং একদম ফ্রেশ স্ক্রিন চলে আসছে। ওয়ালটন কাজটি সাকসেসফুল। তবে এখানে দেখতে পাচ্ছি একটি স্পট, এটি প্যানেলের আঘাতজনিত কোনো সমস্যা, হয়তো বা প্যানেলটি আঘাত খাওয়া ছিল। আর ওয়ালটন লেখাটি উল্টা হয়ে আসছে, তার কারণ হচ্ছে আমরা কাজের জন্য প্যানেলটি উল্টিয়ে নিয়েছি এবং আমি যে মাদারবোর্ডটি এখানে ব্যবহার করতেছি রিপেয়ার করার জন্য, এই মাদারবোর্ডটি এই টিভির নয়, অন্য একটি টিভির। এর কারণে উপরের সাইড নিচে চলে গেছে এবং নিচের সাইড উপরে চলে আসছে। তো এটির অরিজিনাল মাদারবোর্ড লাগালেই এই বিষয়টি ক্লিয়ার হয়ে যাবে। আরেকটি সমস্যা আছে, সেটি হচ্ছে এই টিভির ব্যাকলাইটগুলো কাটা আছে। দেখতে পাচ্ছেন যে ব্যাকলাইটে আলো অনেক কম এবং হয়তো অনেক লাইটে কাটা, মাত্র দু একটি হয়তো লাইট জ্বলতেছে। তো ব্যাকলাইটগুলো চেঞ্জ করে নেব। ব্যাকলাইট চেঞ্জ করার আগে জাম্পার ওয়্যার কেবলগুলো আমি একটু গুছিয়ে নিলাম। দেখুন এভাবে আমি সার্জিক্যাল টেপ দিয়ে সুন্দর করে গুছিয়ে নিলাম। এবার আমি ব্যাকলাইটগুলো চেঞ্জ করে দেব। ব্যাকলাইটগুলো আমাদের লাগানো হয়ে গেছে। এবার আমি টিভিটি ফিটিং করে নিচ্ছি। টিভিটি ফিটিং করার জন্য আমি অরিজিনাল মাদারবোর্ডটি এখন লাগাবো টিভিটিতে। আমি এই মাদারবোর্ডটি খুলে নিলাম এবং অরিজিনাল মাদারবোর্ডটি লাগাবো। অরিজিনাল মাদারবোর্ডটি আমি টিভিতে লাগিয়ে নিচ্ছি এবং টিভিটি ফিটিং করে নিচ্ছি। টিভিটা অন হয়ে গেছে। এটি বর্তমানে অরিজিনাল মাদারবোর্ড লাগিয়েছে, এটাতে লোগো নেই, সরাসরি মেমোরি কার্ডে অন হয়েছে। মেমোরি আচ্ছা, অপেক্ষা করতেছি আমরা। এখান থেকে আমি ভিডিও প্লে করে আপনাদের দেখাচ্ছি। এখানে সামান্য ডিফেক্টিভ, এই জায়গাটি প্যানেলটি আঘাত পাইছিল মনে হয়, যার জন্য এটি কালো হয়ে আছে দেখুন। আর বাকি অংশটি কিন্তু ঠিক আছে। নেক্সট করে দিলাম। ভিডিওর কালার, ছবি এবং সব কিছু অ্যাকুরেট। তো আজকের এই কাজটি যদিও অনেক কষ্ট ছিল, কারণ আজকের এই টিভি প্যানেলের সাইড কপটি মানে এতটাই সূক্ষ্ম এবং নিখুঁত ছিল,
যে লাইনগুলো টানানো অনেক কষ্টসাধ্য ছিল। তারপরে মাইক্রোস্কোপের কারণে আমি লাইনগুলো টানিয়ে এই কাজটি করতে সক্ষম হয়েছি। তো কাজগুলো করতে আসলে অনেক সময় লাগে। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আরেকটি কথা, সেটি হচ্ছে অনেকেই চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন কিন্তু হয়তোবা বেল আইকনে ক্লিক করেননি, যার জন্য আমি চ্যানেলে নতুন ভিডিও আপলোড করলে আপনারা নোটিফিকেশন পাচ্ছেন না। এই জন্য হয়তোবা আমার ভিডিওগুলো আপনারা মিস করতেছেন। এই জন্য অবশ্যই চেক করে দেখুন যে আপনি বেল আইকনটিতে প্রেস করেছেন কিনা। যদি প্রেস না করে থাকেন সেক্ষেত্রে বেল আইকনটিতে প্রেস করে নোটিফিকেশন অল করে দিন। আর আরেকটি বিষয়, সেটি হচ্ছে অনেকেই আপনারা কোনো দরকার বা প্রয়োজন ছাড়াই সরাসরি আমাকে ফোন করেন। সেক্ষেত্রে আসলে আমি সময় দিতে পারি না বা আমার একটু সমস্যা হয়ে যায়, যার জন্য যদি খুব বেশি প্রয়োজন হয় সেক্ষেত্রে শুধুমাত্র কল করবেন। আর তাছাড়া আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করে রাখতে পারেন, আমি সময় করে প্রতিটি মেসেজের রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আর সেক্ষেত্রে আপনাদের সাজেশন দিতে বা আমার মেসেজের রিপ্লাই দিতেও খুব সুবিধা হয়। আর সেক্ষেত্রে আপনারা সঠিক সাজেশনটি পাবেন। সরাসরি কল না দিয়ে আমি বলবো যে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।